দেখো এইটা হলো কোলাঘাটের আর্মি ক্যাম্প। এই যে দেখো এখন আর্মিরাও বাইরে ঘোরাঘুরি করছে, ভিডিও আমি লুকিয়েই করেছি। দেখো, হে গাইস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার মিনি ব্লগ। বন্ধুরা এখন বাজে সকাল 8টা, এখনই প্র্যাকটিস করতে যাচ্ছি, অ্যাথলেটিক প্র্যাকটিস। দাদারা সবাই চলে গেছে, আমি একটু পরে যাচ্ছি কারণ ভিডিও বানাতে হবে, লেট হয়ে গেছি। আবার আমি ঘুম থেকে উঠেছি একটু লেট করে, তো চলো জলদি তাড়াতাড়ি প্র্যাকটিসটা করে আসি, এলে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর নিচে পুরো আর্মিরা রয়েছে, আমি ভিডিও বানাতে পারছি না, যদি ভিডিও বানাবো আর্মিরা হয়তো মোবাইল ছাড়িয়ে নেবে, কারণ আর্মিদের তো সমস্ত কিছু দেখানো যায়নি। তার জন্য আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছি, নিচে আর্মিরাদের আমি দেখতে পাচ্ছি, চোখে তোমাদের দেখাতে পারছি না। এখন বাজে দুপুর 12টা, এখন প্র্যাকটিস থেকে চলে এসেছি। আর আজকে প্র্যাকটিস প্রায় 31-32 কিলোমিটার করেছি। তারপর প্র্যাকটিস থেকে এসেছি, গা হাত পুরো ব্যথা। আর নিচে আজকে যাব আর্মিদের সঙ্গে খেতে, কিন্তু সেখানে ভিডিও করতে পারবো না, ভিডিও পুরো বন্ধ আছে। আর রুমে নিয়ে আসবো তোমাদের আর্মিদের আজকে কি মেনু হয়েছে, কি খাবার হয়েছে সেটা তোমাদের দেখাতে পারবো রুমে নিয়ে এসে, তাই জন্য রুমেই দেখাবো তোমাদের। তো আজকে আর্মিদের দুপুরে কি হয়েছিল দেখো, রুটি, তার সঙ্গে ডাল, আর তার সঙ্গে একটা সবজি হয়েছে। তো আর্মিদের যত সেনা রয়েছে, আর্মি র্যালির জন্য যতজন সেনা এসেছে সবাই দেখো এইখানেই ঘোরাঘুরি করছে, এইখানেই নিচে আছে পুরো আর্মি। সন্ধ্যা 7টা, এখন আবার প্র্যাকটিস থেকে চলে এসেছি, প্র্যাকটিস থেকে এসে ফ্রেশ হয়ে গেছি। আর এখন যাচ্ছি আর্মিদের ক্যাম্পে খাবার আনার জন্য। আমরা তো খাই রাত 9টা-10টার সময়, খাবার এনে রেখে দিতে হবে, কারণ আর্মিদের খাওয়া হয়ে যায় 8টার সময়। চলো তাড়াতাড়ি নিয়ে আসি। দেখো দাদারা চলে যাচ্ছে আগে, এখনই তাড়াতাড়ি নিয়ে আসতে হবে। দেখো আমরা তেলে ভাজা করছি, দেখো বেগুন নিয়ে বেগুনের তেলে ভাজা হচ্ছে এখন। বন্ধুরা এখন বাজে আমাদের রাত 10টা, এখন আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলো টাটা, গুড নাইট।